এই যে স্যার, আপনি কোথায়? আমাকে ডাকছেন কেন? আরে স্যার কোথায় গেল? হায় আল্লাহ, এতগুলো টাকা এখানে! আরে যা, এতগুলো টাকা দেখে তো লোভ সামলাতে পারতাছি না। দেখি আশেপাশে কেউ আসেনি। আরে যা, আশেপাশে তো কেউ নেই, শুধু কি এখান থেকে কিছু টাকা নিয়ে চলে যাই। আরে যাই, কটা টাকা হবে না, আর কিছু টাকা নিয়ে চলে যাই। 10 লাখ টাকা দিয়ে 5টা বিয়ে করবো, তাড়াতাড়ি এখান থেকে চলে যাই, না হলে কেটে ফেলে টাকাগুলো নিয়ে যাবে। এইখানে টাকাগুলো সুন্দর করে বাস করে দিয়ে আমি এখান থেকে চলে যাই। আরে স্যার, আমি এসে পড়েছি। আরে কি স্যার, কোথায় গেল? আরে বাবা গো, এতগুলো টাকা! আমার তো মাথা ঘুরাইতেছে এতগুলো টাকা দেখে। আরে টাকাগুলো ধরে দেখি আসল না নকল। আরে দেখি তো টাকাটা আশেপাশে কেউ লুকিয়ে আসেনি। আরে এখানে তো কাউকে দেখতে পারতাছি না। এই সুযোগটা কাজে লাগে এখান থেকে কিছু টাকা নিয়ে চলে যাই। আরে এখান থেকে গুনে গুনে 8 লাখ টাকা নিতে হবে আমাকে। আরে 8 লাখ টাকা দিয়ে আমরা স্বামী বউ ঘুরতে যাবো। তাড়াতাড়ি টাকাটা নিয়ে এখান থেকে চলে যাই, নাহলে কে দেখে ফেলবে। স্যার আপনি কোথায়? আমাকে ডাকছেন কেন? আরে কি স্যার কোথায় গেল? আরে বাবারে, এতগুলো টাকা আমার জন্মে তো দেখি নাই। আরে যা, টাকাগুলো আশেপাশে তো কাউকে দেখতে পারতাছি না। এই টাকাটা এখানে থাকলে কেউ নিয়ে যাবে। এই লাগেজটার ভিতরে টাকাগুলো ভরে দিয়ে যাই। এই তো বড় হয়ে গেছে, আমি এবার এখান থেকে চলে যাই। বন্ধুরা লাইক করে দাও।